এটা হচ্ছে আমাদের পুকুরের পাড়। তো আজকে আপনাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো। তো এখানে আমাদের ওই যে দেশি পাখি যেটাকে বলা কি মাছরাঙা, যেটা মাছ খায়, তো পাখিগুলো এখানে বাসা করছিল। তো আমি প্রতি বছর এখানে বাসা করে ওরা বাচ্চা ফোটায়, তারপর নিয়ে যায়, কারণ এখানে একেবারে সেফ জোন। আমরা কোনো মানে দিনের বেলা আসি না, ডিস্টার্ব করি না পাখিগুলোকে। তো আজকে আমি অনেকদিন দেখছিলাম যে বাচ্চাগুলো ফুটছিল। তো আজকে দেখলাম যে বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে। আপনাদেরকে দেখাই, এই যে ফোনে ক্লিয়ারলি দেখা যায় না ভিডিওতে, তবে এই যে দেখা যাচ্ছে। এখন আমি লাইটের আলোতে দেখাচ্ছি। এই যে পাখির বাচ্চাগুলা, 3টা পাখির বাচ্চা। এই যে পাখির বাচ্চাগুলো দেখা যাচ্ছে, টোটালি 3টা পাখির বাচ্চা মাছরাঙ্গার। আর এখানে ওই যে পাখিগুলোকে যে মাছ খাওয়াইছে, যার জন্য এই যে সামনে মাছের কাঁটা পড়ে আছে, এগুলাতে পোকা হয়েছে অনেকগুলা। এই যে মাছরাঙ্গার বাচ্চাগুলো দেখা যাচ্ছে। 3টা বাচ্চা আছে ভিতরে। বাচ্চাগুলো হয়তো আর বেশি দিন লাগবে না, মোটামুটি ওগুলার পাখা গজায় গেছে অনেক, হয়তো আর সপ্তাহখানেকের ভিতরে এখান থেকে উড়ে চলে যাবে। তো আমরা পাখিগুলাকে কোনো ডিস্টার্ব করতেছি না, এগুলো আছে এখানে, এই যে দেখতে পাচ্ছেন। থাকুক পাখিগুলা সেফ জোন।